আসসালামু আলাইকুম। ঠান্ডা জ্বর নিয়ে গলাটার অবস্থা খুব খারাপ। হয়তো আপনাদের একটু বুঝতে কষ্ট হবে, তারপরেও কথা বলছি, একটু কষ্ট করে দেখবেন। আজকের ভিডিওটা না টেনে একটু দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমি আজকে বিরিয়ানি রাঁধবো, এই যে বিরিয়ানি রাঁধুনি মশলা এইটা দিয়ে। তো যেটা বলতে চাইছিলাম যে অনেকেই সাবস্ক্রাইব করতে বলে এবং শর্ত দিয়ে দেয় যে আপনি যদি না করেন তাহলে আমি করব না, বা আপনি না দেখলে আমি দেখব না। আমি কমিউনিটি পোস্ট করেছিলাম যে আপনারা যার মন চাইবে দেখবেন, ভালোবেসে আসলে অবশ্যই আমি ভালোবেসে যাব। এবং আমি সকালবেলা উঠেই আগে আমি সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, এবং আমি জানি আমারটা অনেকেই করে না বা অনেকেই দেখে না। তাতে কি, এটা তো কোনো সোনা দানা টাকা পয়সা না যে আমি কোনো শর্ত দিয়ে তাকে যাব। অনেকে সাবস্ক্রাইব করে, আবার ওনার চ্যানেলে গেলে সাবস্ক্রাইব করার পরে অনেকে আবার আমারটা থেকে লিভ নিয়ে নেয়। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা যারা নতুন ব্লগার করছি, আমরা একে অপরকে হেল্প করব, কিন্তু রেষারেষি বা শর্ত বা কোনো কিছু দিয়ে কখনোই কেউ উঠতে পারে না। আমাকে যারা ভালোবাসবে অবশ্যই আমি তাদের পাশে আছি, থাকবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, অনেক জ্ঞানমূলক কথা বললাম, কিছু মনে করবেন না। তো আজকে আমি বিরিয়ানি রাঁধবো এই বিরিয়ানি মশলাটা দিয়ে। এখানে একটা টক দই আছে, যেটা একমাত্র পুরনো ঢাকায় পাওয়া যায়, মানে পুরনো ঢাকার বাইরেও এই টক দইটা পাওয়া যায় না। এটা কি বিশেষত্ব, এটার ভিতরে আছে বিভিন্ন ধরনের মশলা, রোস্টের মশলা বা বিভিন্ন মানে মশলা দিয়ে এই টক দইটা বানানো হয়, যার জন্য রোস্ট করুন বা বিরিয়ানি করুন, এই টক দইটা আনলে স্বাদটা আরও বেশি হয়ে যায়, মানে নর্মাল কোনো টক দই না। তো যাই হোক, আজকে মানে একটু বৃষ্টি হওয়ার পরে মন চাইলো বিরিয়ানি খেতে, কারণ এত গরমের মধ্যে তো বিরিয়ানি খাওয়া সম্ভব না। তো যাই হোক, এই বিভিন্ন মশলা দিয়েই করলাম। মানে আমার মেয়েটা আসলে রাখছে, আমার মেয়েকে অবশ্যই আপনারা ছবিতে দেখছেন। তো আলুগুলো প্রথমে ভেজে নেওয়া হয়েছে, কারণ টক দইটা দেওয়ার পরে আলুগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তাই জন্য এখনও টক দইটা দেওয়া হয়নি। বিরিয়ানির মশলা দিয়ে, বিভিন্ন বাটা মশলা দিয়ে বা প্রথমে আলুটাকে ফেলে কষে নেওয়া হলো। তো টক দইটা এই কারণে আমি পরে দেব। তো আপাতত এই আলুটাকে ভালো করে, এমনি তো ভেজে নেওয়া হয়েছিল, অর্ধ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবার ওই পানি দিয়ে এটাকে আবার একটু দমে রাখা হলে আলুটা একেবারেই সিদ্ধ হয়ে যাবে। আর মুরগিটা ব্রয়লার, তাই জন্য এটা বেশি লাগে না সিদ্ধ করতে, বরং টক দই দিলে একটু শক্ত শক্ত হয়ে থাকে। তো এই মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে টক দইটা দিয়ে এরপর ভালো করে কষানো হবে। এবং তারপরে অনেক সময় আমরা করি যে পোলাওর চালটা আগে সিদ্ধ করে নিই, কিন্তু আজকে আমি শর্টকাট রেসিপি, পোলাওর চালটা সিদ্ধ ছাড়াই দিয়ে এটার মধ্যে নাড়াচাড়া করব। এই যে টক দইটা এখন দিলাম, তো এরপর এটা নাড়াচাড়া করে পরে পোলাওর চালটা দিয়ে দেবো। পোলাওর চালটা আমি আগে সিদ্ধ করিনি, এটা একসাথেই করব। মানে এবারে আমি শর্টকাট এটা দেখাচ্ছি। আর পেঁয়াজের বেরেস্তা কিছু করে রাখছিলাম, বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে আপনার বেরেস্তাটা উপরে ছড়িয়ে দেব। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারোর যদি মন না চায় তাহলে আর আমার কিছু বলার নেই, কিন্তু কেউ যদি ভালোবেসে আমারটা দেখেন, আমি কথা যেটা দিই ইনশাল্লাহ দেখব। তো ভালো থাকবেন, দেখতে থাকুন। এই যে প্রায় হয়ে গেছে, দমে রেখে দেব। এই যে চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে পরিমাণ মতো পানি অলরেডি আমি ফুটাতে দিয়েছি, গরম পানি। তো ওটা দিয়ে দমে রাখলেই আমাদের বিরিয়ানি কমপ্লিট। Photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
think of you. I want you coming back. Call me when you want, baby, I can't take it on my heart. Yeah, yeah, give me your love. Yeah, yeah. Call me when you want, baby, I can't take it on my heart. Yeah, yeah, give me your love. Yeah, yeah, yeah. I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart.